Today we are ending Rape of the Lock. For those who appears late in the class, I'm telling for them that I will today sort of wind up the entire text. I will tell you about the basic themes of the text, discuss about the questions, and as two of my students, Anirban and Sushmita, said, please discuss about the dedicatory letter as well as about the Augustan period in general. So let me begin. As I have already informed you from the beginning of my class, that Rape of the Lock is a 18th century text. That is, in order to understand Rape of the Lock very carefully, you have to understand about the spirit of the contemporary time. You have to understand about the age. সেই সময়টা সম্পর্কে তোমাকে একটু ধারণা করতে হবে। So Augustan period was basically known as the age of the Enlightenment. In French, this age of the Enlightenment was known as the Sicile di Liberi or the century of the lights. Because in this particular period, various scientific discoveries as well as various important social events actually took place. Events like the French Revolution, events like the establishment of the Royal Society, প্রথম বার তৈরি হচ্ছে রয়্যাল সোসাইটি ইংল্যান্ডে সায়েন্সের প্রগ্রেসের জন্য various giant scientists, for example like Isaac Newton, they are appearing in this particular period. But this particular period is also famous not only for the growth of the science but also for the growth of the finance, growth of the industries. মাথায় রাখতে হবে in this particular period, industrial revolution in India, in Britain, is actually happening in England. Around 1730s, 1760s, some of the biggest and strongest industries is being formed. তখন প্রথম তৈরি হচ্ছে. Naturally, যখন সোসাইটির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়, scientific progress হয়, তখন সোসাইটির মধ্যে financial robustness, financial ক্রয় ক্ষমতা মানুষজনের বৃদ্ধি পায়। And for this, aristocratic classes in contemporary Britain flourished. England জুড়ে কফি হাউসেস তৈরি হয়। কফি হাউসেস তৈরি হওয়া, ফাইন্যান্সিয়াল রোবাস্টনেস তৈরি হওয়া মানেটাই হচ্ছে একটা স্ল্যান্ডার মঙ্গারিং সোসাইটি ক্রিয়েট হওয়া। What is the meaning of the slander mongering society? Those people who believe in lambasting others, those people who backbites others, যারা লোকের পেছনে কথা বলে, যারা লোককে নিয়ে হাসাহাসি করে, সোসাইটির সুপারফিশিয়াল আসপেক্ট এই 18 সেঞ্চুরিতে একটা অন্য জায়গায় চলে যায়, ভয়ঙ্কর পরিমাণে বৃদ্ধি পায়। And hence this particular period is known for its backstabbing, its rumors, লোকের পেছনে কথা বলা, and at the same time for its superficiality, for its coffee houses. This particular period is also known as the period of the courtly houses, court houses. আমরা একটা court house already পেয়েছি, Hampton Court. Court মানে not only it's not actually a judicial house. আমরা যেরকম court বলতে বুঝি সেটা নয়। Court মানে যেখানে happy meeting places of various aristocratic people. যারা একের অপরের সঙ্গে আসে, দেখা করে, চা পান করে। So, এইরকম একটা particular period এ created হচ্ছে Rape of the Lock. So, in order to understand the character of Belinda, in order to understand the character of Lord Peter, we have to understand about the spirit of this particular period. এই period এর ধরনটা কি? এই period এর ধরন হচ্ছে এটাই যে একে অপরের সঙ্গে সবসময় কথা বলতে বলতে কেউ কারুর character assassination করছে, কাউকে মানে পেছন থেকে ব্যাক ওয়াইট করছে। দিস ইজ দ্য স্পিরিট অফ দ্যাট টাইম। এই জিনিসটাকে আমরা বুঝতে পারলেই আমরা বেলিন্ডা অ্যান্ড লর্ড পিটার্স এবং অন্যকে বুঝতে পারব। এক নম্বর, দ্য ফার্স্ট থিং, অ্যাজ অনির্বাণ সেড দ্যাট হোয়াই দিস পিরিয়ড ইজ কল্ড অগাস্টিন পিরিয়ড। দিস পিরিয়ড ইজ কল্ড অগাস্টিন পিরিয়ড বিকজ অফ আ মনার্ক in the earlier Roman period, he is known as Emperor Augustus.
Emperor Augustus, as we all know, from 27 BC to 14 AD, he ruled in the Roman Empire. So, Emperor Augustus Caesar ruled almost 1800 year back. 1800 বছর আগে অগাস্টিন পিরিয়ডে সে কিন্তু রুল করছে। এই কবিতাটা লেখা হচ্ছে কবে? In the year 1811. তার 1800 বছর আগে রুল ব্যাক করছে এম্পায়ার অগাস্টাস। কিন্তু তাহলে কেন অগাস্টিন পিরিয়ড বলা হচ্ছে? Because of the spirit of the contemporary time. Because some artists of the time use the expression Augustan literature themselves. কারণ internal political stability, expanding political empire, কারণ ইংল্যান্ডেও সেই সময় আস্তে আস্তে কলোনিয়াল এম্পায়ার বাড়ছে, ঔপনিবেশিক শাসন ছড়িয়ে পড়ছে সারা পৃথিবীতে। অগাস্টাস সিজারের আমলও হয়েছিল রোমান এম্পায়ার। পলিটিক্যাল স্টেবিলিটি, একদম কুইন অ্যানিস রেনে সমস্ত কিছু ইংল্যান্ডের কন্ট্রোলের মধ্যে রয়েছে। ফলে এই জন্য এবং টেকনোলজিক্যাল প্রগ্রেস ইন ইন্ডাস্ট্রি অ্যান্ড এগ্রিকালচার এবং দ্য গ্রোথ অফ দ্য ব্রিটেন অ্যাজ আ লিডিং পলিটিক্যাল অ্যান্ড কমার্শিয়াল কান্ট্রি, এই জন্য এটাকে অগাস্টিয়ান পিরিয়ড বলা হচ্ছে। এটাকে আরও একটা পিরিয়ড বলে ডাকা হয়, দ্যাট ইজ দ্য নিও ক্লাসিক্যাল পিরিয়ড। ওয়াই নিও ক্লাসিক্যাল? বিকজ দ্য আর্টিস্টস, দ্য ডমিনেন্ট আর্টিস্ট অফ দিস period actually follows the classical doctrines in a different way. They followed Horace, they followed Ovid, tader lekhar style theke puro puri follow korche. Shekhane ei period is known as also the neoclassical period. Classical, not classical, but neoclassical. Noya Drupadi, Drupadi jinish potro onno bhabe firiye anar chesta korche, and hence it is known as neoclassical. So clear? স্যার, অগাস্টিয়ান এজটা কি তাহলে মডার্নিটি একটা ধারা? তো মডার্নিটির ধারা আমরা বলতে পারি, কিন্তু নট আ ফ্লো অফ মডার্নিজম। এইখানে একটা জিনিস বুঝতে হবে, দ্যাট ইজ আ ডিফারেন্স বিটুইন মডার্নিস্ট, মডার্নিটি অ্যান্ড মডার্নিজম। মডার্নিজম ইজ আ পিরিয়ড অফ আর্টিস্টিক কালচারাল হিস্ট্রি হুইচ বিগিনস আফটার দ্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার অর জাস্ট বিফোর দ্য বিগিনিং অফ দ্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, around 1905-1910. It's a specific historical cultural movement jeta prothom bishwoder por theke shuru hocche. Some of the greatest exponents of modernism are T.S. Eliot, for example Picasso is a modern is a painter of modernism, cubism with Picasso, and other great artists like for example W.B. Yeats, another Samuel Beckett James Joyce, Samuel Beckett, they are product of modernism. বাট মডার্নিস্ট আমরা কাকে বলি? মানে যে সেই সময়ে দাঁড়িয়ে এক ধরনের আধুনিক চিন্তা ভাবনা করছে। চসার ইজ অলসো মডার্নিস্ট, বিকজ চসার সেই সময়ে দাঁড়িয়ে এমন কিছু লেখা লিখছে যেগুলো সেই সময়ের জন্য মডার্ন, ইভেন ইন দ্য মিডিয়েভাল পিরিয়ড। হ্যাঁ, যাচ্ছে মা, তুমি একবার রান্না করে দেখে যাও। সো ফর এক্সাম্পল চসার, or for example Shakespeare can be called a modernist artist, কারণ সেই সময়ের জন্য Shakespeare একেবারেই modern, absolutely new. So in order to understand about this modernism, we have to in order to understand about this, to differentiate between modernist and modernity. Modernity is a concept, এই modernistের মতো এর ধারণা। ফলে তুমি এটা মডার্নিটির ধারা বলতে পারো, কিন্তু অগাস্টিয়ান পিরিয়ডকে সবাই বলে অগাস্টিয়ান নিও ক্লাসিক্যাল পিরিয়ড, অগাস্টিয়ান পিরিয়ড, এনলাইটেনমেন্ট পিরিয়ড। এর পরে আসছে অনেক পরে রোমান্টিক পিরিয়ড ফ্রম 1798, তারপরে আসছে ভিক্টোরিয়ান পিরিয়ড ফ্রম 1832 টু 1907 ভিক্টোরিয়ান পিরিয়ড, দেন বিগিনস দ্য পিরিয়ড অফ মডার্নিজম। তার মাঝখানে একটা ছোট্ট পিরিয়ড জর্জিয়ান বলে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। এই পার্টিকুলার পিরিয়ডকে আমরা এনলাইটেনমেন্ট পিরিয়ড বলতে পারি, নিও ক্লাসিক্যাল পিরিয়ড বলতে পারি, অগাস্টিয়ান পিরিয়ড বলতে পারি, 18th সেঞ্চুরি বলি। ক্লিয়ার? বেশ, সো কামিং ব্যাক টু ইট, এই পিরিয়ডে এই অ্যাটমসফিয়ারে বেলিন্ডাকে নিয়ে কিন্তু লেখা হচ্ছে। মাথায় রাখতে হবে বেলিন্ডা ইজ আ ক্যারেক্টার, যে ক্যারেক্টার কিন্তু এই সোসাইটির প্রোডাক্ট। এই পার্টিকুলার সোসাইটিতে বেলিন্ডা জন্ম, সেই জন্য বেলিন্ডা খুবই লেজি, বেলিন্ডা স্ট্রংলি বিলিভস অন দ্য সুপারফিশিয়ালিটি। এখানে অনেকেই অ্যাকিউজ করতে পারে দ্যাট আলেকজান্ডার পোপ ইজ আ মিসোজিনিস্ট, হি ইজ দ্য হেটার অফ দ্য উইমেন। ডেফিনেটলি হি ইজ, কারণ যেভাবে বেলিন্ডাকে সে ডিসক্রাইব করেছে
যেভাবে মহিলাদের বিভিন্ন দোষ ত্রুটিকে তুলে ধরেছে ইচ্ছে করে ডেলিবারেটলি, সেগুলোকে প্রজেক্ট করা হয়েছে একটা পলিটিক্যাল ডিসকোর্সের মতো, সেখানে আমরা বলতেই পারি দ্যাট ডেফিনেটলি আলেকজান্ডার পোপ ইজ আ মিসোজিনিস্ট, হি ইজ প্রেজেন্টিং উইমেন ফ্রম আ সার্টন পার্সোনাল সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ হুইচ ইজ হিজ ওন, তার নিজের। বাট এই সোসাইটির প্রোডাক্ট হিসেবেই আমরা বেলিন্ডা, লর্ড পিটার, ক্ল্যারিসা এদেরকে দেখব। এদের আর অন্য কোনো নির্দিষ্ট কাজ নেই সকাল থেকে উঠে টয়লেটের মধ্যে নিজেদেরকে ডেডিকেট করা, হ্যাম্পটন কোর্টে জার্নি করে আসা। লর্ড পিটার যারা এটা মানে ভাবো একজন নাইট, একজন ব্যারন, তার অন্য কোনো কাজ নেই এক্সেপ্ট কাটিং দ্য লক অফ বেলিন্ডা, বসে বসে গেম অফ দ্য অম্বারে ডুবে রয়েছে, আর অন্য কোনো কাজ নেই। ফলে এই পার্টিকুলার সোসাইটির সুপারফিশিয়ালিটি, এই পার্টিকুলার সোসাইটির প্রেজুডিসেস কে স্যাটিরিক্যাল ওয়েতে আলেকজান্ডার পোপ দেখছেন। সো এর ফলে, এই স্যাটিরিক্যাল ওয়েতে দেখার ফলেই ইট বিকামস আ মক হিরোইক পোয়েম। সো ওয়াই মক হিরোইক পোয়েম? বিকজ আলেকজান্ডার পোপ অ্যাকচুয়ালি ফলোজ আ সার্টেন স্ট্রাকচার, একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করেছে, করার ফলেই ইট হ্যাজ বিন ট্রান্সফর্মড ইন্টু আ মক হিরোইক পোয়েম। ওয়াই মক হিরোইক? আমি সেটাই এখানে এবার একটু আলোচনা করব, কারণ তোমাদের কোয়েশ্চেনও মক হিরোইক ইম্পর্টেন্ট। তার আগে আমরা একবার দেখে নিই কি কি কোয়েশ্চেন। স্যার হিরোইকটা কেন বলা আছে? মক তো অবশ্যই, কিন্তু হিরোইকটা কেন? হিরোইক বিকজ অফ দ্য ইট ট্রাইজ টু স্যাটিরাইজ দ্য এপিক অর হিরোইক জনরা। ভালো করে ভাবো, আমি যেটা বারবার বলছি প্রথম থেকে, মহাকাব্য, মহাকাব্য ইজ এপিক। ফর এক্সাম্পল মহাভারত ইজ অ্যান এপিক পোয়েম, ফর এক্সাম্পল ইলিয়াড অ্যান্ড ওডিসি আর বোথ এপিক পোয়েমস। মহাকাব্যের কি নির্দিষ্ট ধারা থাকে? একটা গ্রেট হিরো অ্যান্ড হিজ ডেসক্রিপশন অফ হিজ হিরোইক অ্যাকশনস ইন এলিভেটেড ম্যানার, ইট ডিসক্রাইবস আ গ্রেট ইভেন্ট। ফর এক্সাম্পল মহাভারত টকস অ্যাবাউট দ্য ওয়ার অফ দ্য কুরুক্ষেত্র, ফর এক্সাম্পল ইলিয়াড অ্যান্ড ওডিসি talks about the Trojan war, the war between the Greek and the Romans. ekhane ki dekhano hocche, ekhane Belinda-r moto ekta glorified character bar bar satirize korche, to ojonnoi mock ar ojonno heroic. Belinda ke heroic character hisebe dekhano hocche, mane Arjun-er moto sajje like armor, ostro shojje Arjun sajjito hocche, Belinda nijeke sajjito korche toilet scene. ta purotai ulto ar ki, mane oikhane je rokom thake puro biporit. It's a description of an upside down society. It's a description of a topsy turvy society. Purotai ulto. Jekhane the great Trojan heroes journey, jekono ekta epic poem e ki hoye journey dekhano hoy. Great Trojan heroes somudro diye Greek theke Aegean Sea diye Rome jacche. Belinda nodir moddhe diye Hampton court e asche tar bari theke. To ei je constant satire, etai bidrup. এটাই বলছে যে দেখো তোমাদের সোসাইটি কতটা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে মাথা ঘামায়। আই ডু রিমেম্বার অ্যাবাউট আ লাইন ইন ক্যান্টো থ্রি, যেটা কালকে তোমাদের পড়াচ্ছিলাম, যেখানে হোয়েন ক্ল্যারিসা ইজ হ্যান্ডিং ওভার দ্য সিজার টু লর্ড পিটার, হাতে তুলে দিচ্ছে কাটার জন্য বেলিন্ডার লককে, সেখানে বলছে যে ইন দ্য এনশিয়েন্ট টাইমস, ইন দ্য ক্লাসিক্যাল টাইমস, ইন মিডিয়েভাল টাইমস, আ নাইট ইজ অলওয়েজ বিং হ্যান্ডেড বাই আ স্পিয়ার, একটা বল্লম দেওয়া হতো নাইটকে, দিত একজন মহিলা, একজন লেডি। এখানে লর্ড পিটারের হাতে কোনো স্পিয়ার দেওয়া হচ্ছে না, কোনো বল্লম দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে আ মিয়ার সিজার, যেটা দিয়ে হি উইল ইনস্টেড অফ প্রোটেক্টিং আ উইমেন। আগেকার দিনে নাইটরা কি করতো? উইমেনদের প্রোটেক্ট করতো, তার জন্য তাদেরকে শিভালরাস বলা হতো, CHIVALROUS, শিভালরি ওয়াজ ক্যারেক্টারিস্টিক অফ দ্য নাইট, তার একটা বৈশিষ্ট্য ছিল শিভালরি, প্রোটেক্ট করা উইমেনদের। সে শিভালরাস নাইট দ্য শিভালরি না রেখে ইজ জাস্ট কাটিং দ্য লক অফ বেলিন্ডা, সে একবারের জন্য উইমেনকে প্রোটেক্ট করছে না, রাদার তার ডিগনিটিকে হার্ম করার চেষ্টা করছে। অ্যান্ড দ্যাট ইজ ওয়াই মক হিরোইক, ইট ইজ নট হিরোইক, দ্য এমফাসিস ইজ নট অন দ্য হিরোইজম অফ দিস ক্যারেক্টার্স, বাট আলেকজান্ডার পোপ ইজ রাদার মকিং দ্য ক্যারেক্টার্স, তাহলে তিনি হাসি ঠাট্টা করছে, স্যাটিরাইজ করছে। বুঝতে পেরেছ অনির্বাণ? বেশ, সো লেট আস এট ফার্স্ট লুক ইন টু দ্য 10 মার্কস কোয়েশ্চনস অ্যান্ড দেন উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য কোয়েশ্চনস। ফার্স্ট ইজ সুপার ন্যাচুরাল মেশিনারিজ, ব্রড কোয়েশ্চন, বারবার বলছি
এটা করতে হবে আগের বারের একবার কোয়েশ্চেন পেপারটা দেখে নিতে হবে কি কি পড়েছিল। তোমাদেরকে আমি কোয়েশ্চেন দিয়েছি, কোয়েশ্চেন দিয়েছি তো? হ্যাঁ স্যার দিয়েছিলেন। হ্যাঁ দিয়েছিলাম তো, ন্যাচারালি একবার দেখে নিই যে কি পড়েছে। বেলিন্ডা থেকে মানে মানে রেপ দ্য লক থেকে, ওকে, রেপ অফ দ্য লক অ্যাজ আ ক্রিটিক অফ দ্য কন্টেম্পোরারি সোসাইটি, এটা পড়ে গেছে। আর কি পড়েছে? অ্যাটেম্পট টু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ দ্য পোপস ডেসক্রিপশন অফ দ্য গেম অফ অম্বার, এইটা পড়ে গেছে, এটা 10 নম্বরই পড়ে গেছে। আর 5 নম্বরে পড়েছে তোমার ওই একটা লাইন পড়েছে, আসিজ র্যাশ ইউথ ডেজিস্ট এর ইট ইজ টু লেট, ইট ইজ টু লেট ফর ফিয়ার জাস্ট গডস অ্যান্ড থিঙ্ক অফ সিলার্স ফেট ক্যান্টো 3, যেটা কালকে পড়ালাম ওটা পড়েছে, ঠিক আছে। সো এইগুলোই মোটামুটি রেপ অফ দ্য লক। আর আর পড়েছে পয়েন্ট আউট অ্যান্ড এক্সপ্লেন টু ইনস্ট্যান্সেস অফ ব্যাথস, ব্যাথস মানে অ্যান্টি ক্লাইমেক্স, সে কথা বলছিলাম যে কোন একটা লাইনে লাইনে কোন একটা জায়গাতে উচ্চতায় তুলে দিয়ে তার পরের লাইনে পড়ে যাওয়া, তাকে ব্যাথস বলে। ফর এক্সাম্পল হাজব্যান্ডস এবং ল্যাপডগকে একে অপরের সঙ্গে কম্পেয়ার করা ইজ অ্যান এক্সাম্পল অফ ব্যাথস। সো এইগুলো 5 নম্বরে পড়েছে, আর ডেসক্রিপশন অফ দ্য সোসাইটি 10 নম্বরে পড়ে গেছে। ফলে 10 নম্বরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের জন্য, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে সুপার ন্যাচারাল মেশিনারিজ, মক এপিক পোয়েম ভেরি ইম্পর্টেন্ট, ক্যারেক্টার অফ বেলিন্ডা এগেন ভেরি ইম্পর্টেন্ট, অ্যান্ড ক্রিটিক্যালি ইভ্যালুয়েট বেলিন্ডাস টয়লেট সিন ইম্পর্টেন্ট। আর একটা টাইটেল অফ দ্য rape of the law, it is also important. onekei bole title of the rape of the law and society onekta kacha kachi jay kintu seta onno kotha, title ta alada kore introduction ebong conclusion tomaderke ready korte hobe. So ei hocche motamoti boro question er hisheb. So let us first look into the supernatural machinery of the rape of the law. আমি আগে ভালো করে সুপার ন্যাচারাল মেশিনারিগুলো অলরেডি পড়িয়ে দিয়েছি, আর একবার আমি তোমাদের একটু মনে করিয়ে দিচ্ছি যে সুপার ন্যাচারাল মেশিনারিগুলো বলতে আমি কি বোঝাতে চেয়েছি। সো অ্যাজ আই হ্যাভ অলরেডি সেড দ্যাট আলেকজান্ডার পোপ হ্যাজ বরোড দ্য কনসেপশন অফ দ্য সুপার ন্যাচারাল মেশিনারি ইন টু হিজ পোয়েম ফ্রম দিস বুক Comte de Gabalis. It's a 17th century French Rosicrucian text by Abbé Nicolas Parry Henri de Montfaucon de Villers. It's an occultist doctrine that explains the mysteries of the world to the author. The author describes the mysteries of the world. He talks about various sylphic small machineries. So, sir, bolo. Sir, Clarissa ke? ক্ল্যারিসার কথা তো অনেকবারই কালকে কথা হলো, ক্ল্যারিসা কে তোমরা বলো দেখি। ক্ল্যারিসা হলো বেলিন্ডার একজন মানে বান্ধবী যে পরে শত্রু হয়ে যায়। Absolutely, Clarissa is a friend of Belinda who will betray Belinda by handing over the Caesar to Lord Peter. Lord Peter এর হাতে সিজার দিয়ে বেলিন্ডার চুল কাটতে সাহায্য করবে এই ক্ল্যারিসা। তার ক্যান্টো 3 অফ দি এতটাই রোল, ইন দ্য ক্যান্টো 5 Clarissa will talk about, will criticize the society. নিজে একটা খারাপ কাজ করেছে কিন্তু সমাজকে সে সমালোচনা করবে, বলবে যে তোমরা শুধুমাত্র সুপারফিশিয়াল জিনিসপত্র নিয়ে সবসময় ব্যস্ত, তার বাইরে যেতে পারছো না, শুধুমাত্র তোমাদের হেয়ার, শুধুমাত্র তোমাদের নিজস্ব সোসাইটি তাই নিয়ে তোমরা ব্যস্ত। সেটা ক্যান্টো 5 হুইচ ইজ নট ইন ইউর সিলেবাস, বাট আপ টু দ্য ক্যান্টো 3 ইফ আ কোয়েশ্চেন ইজ আস্কড that who is Clarissa, you should answer that Clarissa is a friend of Belinda as well as is a friend of Lord Peter. He betrays Belinda by handing over the Caesar to Lord Peter in helping Lord Peter cutting the locks of Belinda. Clear? Clear to? Yes, sir. Besh. Yes, sir. Okay. So, moving into it, supernatural machinery te bolte gele bolte hobe the use of the sylphic machinery, যেখানে হোমার বা ভার্জিলে ডিভাইন ইন্টারভেনশন দেখানো হতো, আলেকজান্ডার পোপে ডিভাইন ইন্টারভেনশনের বদলে এই লেস পাওয়ারফুল সুপার ন্যাচারাল মেশিনারি। সো ইন মহাভারত ফর এক্সাম্পল, অর ইন রামায়ণ ফর এক্সাম্পল, অর ইন ইলিয়াড অ্যান্ড ওডিসি, উই ক্যান সি গডস আর ইন্টারভিনিং,
We have already read Mahabharata. Narada, the messenger god, is coming into the court of Yudhishthira. But here, the sylphic machineries remain unseen by the human being. Dekhte pachche na. Oto khomotao nei tader. So, supernatural machinery is very much suitable to Alexander Pope's art of mock heroic style. এটা তার ক্ষেত্রে সুটেবল হচ্ছে ভগবান দেখালে শক্তিশালী পাওয়ারফুল গডস দেখালে তার মক হিরোইক স্টাইলের জন্য সুটেবল হতো না সো এই এরিয়াল স্পিরিট এই বাতাসের যে স্পিরিট তারা দে ক্যান চেঞ্জ দেয়ার শেপ দেয়ার টেক্সচার দেয়ার সেক্স অ্যাট দ্য হেড অফ দ্য সিলফিক মেশিনারি ইজ এরিয়াল অ্যান্ড ইউ অলসো হ্যাভ টু ডিসক্রাইব দ্য ফোর টাইপস অফ দিস সিলফিক মেশিনারিজ আই হ্যাভ অলরেডি ডিসক্রাইব দেম স্যালামান্ডার নিমস গ্নোমস অ্যান্ড সিলফ Belinder guardian spirit ke self. Salamanders, they are actually basically created of the four elements of art. Salamanders are from fire. They were women who are quarrelsome in the earth. After their death, they have been transformed into salamanders. There are nymphs, those women who are polite and submissive, but after their death, they have become nymphs. And they are basically comes from water. Then there are gnomes who are very much serious minded. They comes from art. They are prudish and proud in nature. Then there are women who become sylph, or those who are coquette and flirtatious, like Belinda. Belinda guardian spirit of sylph. So, ei bhabe. Sir, coquette mane ki coquette? Coquette mane flirtatious women, those who flirt with men, those who express their likings and dislikings very clearly, flirt kore. Take bola pocket, coquette. Belinda is a pocket. So, er pore tomaderke answer er main body te you have to write about the various activities of this supernatural machineries. Ki likhte hobe, for example, Ariel first appears into the dream of the Belinda. Then he talks about the dreadful event in the dream, but Belinda never hears. Then they help Belinda in the toilet scene. Constantly they try to help Belinda in plaiting her gowns, in arranging the cosmetics. Though the credit is going to Betty, the inferior priestess. তার কাছে ক্রেডিট গেলেও আসলে তারাই তৈরি করছে সবকিছু. So. In this way, the sylphic machinery is operating in the Canto 1, while in the Canto 3, the sylphic machineries tried to sell Belinda in the game of the Umber, and Belinda wins the game of the Umber with the help of the sylphic machinery. But Ashol je shobtheke important event, cutting the lock, tate Belinda ke bachate parini. Ariel enters into the head of the Belinda and discovers that an earthly lover dwells in the head of Belinda. একজন পৃথিবীতে পৃথিবীর একজন লাভার বেলিন্দার মাথার মধ্যে ঘুরঘুর করছে বেলিন্দা তাকে ভালোবাসছে কে একবারের জন্য সেটা রিভিল করা হয়নি তখন এরিয়াল ছেড়ে দিল বললো আর কিছু হবে না কোনোভাবে বেলিন্দাকে বাঁচানো যাবে না কারণ তার মনটা কোণে পড়ে আছে দে হ্যাভ ট্রাইড বাট দে হ্যাভ ফেলড ইন দ্যার রোল অ্যাজ সুপার ন্যাচুরাল মেশিনারিজ তো এইটা তোমাদেরকে বলতে হবে এই পুরো জিনিসটা ক্লিয়ার বেশ মুভিং ইন টু দ্য নেক্সট টপিক ইজ দ্য মক heroic poem. So, what is a mock heroic poem? I have repeatedly told you that a mock heroic poem is that which mocks the entire genre of the epic. Epic ke jakhon mock korche take mock heroic bole. For example, introducing these magical creatures into the rape of the lock is a mock heroic feature. Amra ki dekhte pai? In great epics, যেখানে ঈশ্বর ভগবান এই সমস্ত পাওয়ারফুল ক্যারেক্টার রয়েছে তাহলে এপিক কনভেনশন কি কি ফলো করা হয়েছে রেপ দ্য লকে ইনভোকেশন অফ দ্য মিউজ এখানে হচ্ছে যেরকম তোমরা প্যারাডাইস হোসে পাচ্ছ দ্য গ্রেট পোয়েট মিল্টন ইজ ইনভোকিং দ্য মিউজ আই হ্যাভ অলরেডি টোল্ড ইউ দ্যাট দেয়ার আর 9 মিউজেস 9 কবিতার অধিষ্ঠাত্রী দেবী রয়েছে They are handling various arts, various part of the literature and art. They handle kore. So, tader ke invoke korte hoy kono ekta kobita dekhar age. Ekhane ke invocation koreche news ke John Carroll ke invoke korche. But naturally, he is subverting it, mock korche. Tar bondhu John Carroll is not a god.
দেন ডিভিশন অফ দ্য পোয়েম ইনটু দ্য বুকস অর ক্যান্টোস এপিক পোয়েম অনেকগুলো বইয়েতে ভাগ থাকে ক্যান্টোসে ভাগ পড়ে থাকে ইউ নো দ্যাট মহাভারত ইজ ডিভাইডেড ইনটু 14 বুকস ইউ নো দ্যাট ভেরি ওয়েল দ্যাট দ্যাট প্যারাডাইস লস্ট ইজ ডিভাইডেড ইনটু কটা বই প্যারাডাইস লস্ট এর ওরে প্যারাডাইস লস্ট 11 12 বুকস প্যারাডাইস লস্ট ইজ ডিভাইডেড ইনটু 12 বুকস অ্যান্ড অ্যামাংস্ট ইট ইউ হ্যাভ বিন রেকমেন্ডেড দ্য বুক 1 The first 798 lines. Pratham 798 line tomader syllabus er moddhe recommended. Tale bujhtei parcho je cantos e bhag kora, boyete bhag kora ekta convention chilo epic poem e. Ekhane kintu amra seta dekhte pacchi. Sorry. Then there is, for example, description of the soldiers preparing for the battle. In Iliad, Homer describes the in considerable detail the armor and the weaponry of the great Achilles. Bidat bar jodh Achilles. Ta description diche. Homer. For example, in Mahabharata, the poet is describing elaborately about Arjuna and Karna and their battle. But here, the poet is describing Belinda as if Belinda is preparing for the battle with beams and combs and powders and patches and billet dew, love letters. তৈরি হচ্ছে মেলিন্ডা সোলজারের মতো প্রায় ডেসক্রিপশন অফ দ্য হিরোইক ডিডস অফ দ্য সোলজার্স আমরা এপিকে দেখতে পাই এখানে কি পাচ্ছি এখানে পাচ্ছি ব্যারন ইজ কাটিং দ্য লক অফ দ্য হেয়ার অফ মেলিন্ডা অ্যান্ড প্লেইং দ্য গেম অফ অম্বার তাতেই বলছে বাবা দ্য অ্যাকাউন্ট অফ দ্য গ্রেট সি ভয়েজ দেখতে পাই সমুদ্রের মধ্যে যাত্রা অ্যাজ ইন দ্য গ্রেট ট্রোজান ওয়ার অর ফর এক্সাম্পল ইন বেউলফ Another epic poem, we can see the journey of the Beowulf from his father's land to the marshy land of the Grendel. Grendel is a monster. So, here we see Belinda is journeying from her own house to the Hampton Court. So, we see that every place where Alexander Pope is mocking the genre of the epic poem. He is following the conventions of the epic poem, but he is constantly mocking. She is laughing at this whole তোমাদেরকেও অডিয়েন্সকেও রিডারদেরকেও হাসাবার চেষ্টা করছে আরো বেশ কয়েকটা রয়েছে এরকম প্রেজেন্টেশন অফ দ্য সিনস ইন দ্য আন্ডারওয়ার্ল্ড আমি এটা তোমরা ক্যান্টো 4 এন্ড 5 এ দেখতে পাবে বেলিন্ডার চুল চলে যাওয়ার পরে উমব্রিয়াল আন্ডারওয়ার্ল্ডে গিয়ে আ ভায়াল অফ টিয়ার্স একটা জগ ভর্তি চোখে জল নিয়ে আসবে সে বেলিন্ডার মাথায় ঢেলে দেবে তো এইগুলো প্রত্যেকটাই হচ্ছে আন্ডারওয়ার্ল্ডে জার্নি করেছিল আমরা দেখি হেলের মধ্যে জার্নি করেছে সেটান ইন প্যারাডাইস লস্ট আন্ডারওয়ার্ল্ড ফর এক্সাম্পল জোমের কাছে জার্নি করেছে মহাভারতের বিভিন্ন ক্যারেক্টার সো তাদের সঙ্গে একটা মক হিরোইক ওয়েতে তুলনা করা হচ্ছে সো দিজ আর দ্য এপিক কনভেনশনস দ্যাট আলেকজান্ডার পোপ ফলোড বাট হি মকড অ্যাট ইট হি ক্রিটিকড সে বলছে যে এই সোসাইটির এপিক্যাল হিরো প্রোডিউস করবার ক্ষমতা নেই দে ডোন্ট হ্যাভ দ্য এবিলিটি টু প্রোডিউস গ্রেট হিরোজ অফ দ্য এপিক পোয়েট্রি সো সেকেন্ড কোয়েশ্চেন মক হিরোইক পোয়েমের উত্তর এইরকম ভাবে দিতে হবে ক্লিয়ার হয়েছে থার্ড কোয়েশ্চেন ক্যারেক্টার অফ বেলিন্ডা ক্যারেক্টার অফ বেলিন্ডা বলো তোমরা দেখি কি বলতে পারো সবসময় আমি বলি এই পরমানন্দ দেখি বলো হু ওয়াজ বেলিন্ডা স্যার নেটওয়ার্ক খারাপ বলো পরমানন্দ কি বললে এই পরম কি বললো শুনতে পেলাম না স্যার বলছি নেটওয়ার্ক খারাপ ও নেটওয়ার্ক খারাপ বলে চলেই গেল দেখছি আচ্ছা বেশ আচ্ছা সো লেট মি কন্টিনিউ এন্ড এন্ড ইট আমি বলি আর পরমানন্দকে আসতে বলো নেটওয়ার্ক কারা বলো আসতে বলো তো আচ্ছা সো ভয় পাওয়ার কিছু নেই কোয়েশ্চেন জিজ্ঞেস করেছি বলে আমি উত্তর দিচ্ছি সো হু ইজ বেলিন্ডা বেলিন্ডা ইজ আ প্রোটোটিপিক্যাল এক্সাম্পল অফ আ উইমেন অফ দি 18th সেঞ্চুরি দোজ উইমেন হু হ্যাভ ডোন্ট হ্যাভ এনি ফর্ম অফ অ্যাক্টিভিটি জীবনে আর কোনো কাজ নেই
শুধুমাত্র শি ইজ লিডিং আ লাইফ অফ কমপ্লিট আই উড সে ইনঅ্যাক্টিভিটি, কোনো কাজই নেই, সেটা লাইফকে লিড করছে। সো এইরকমভাবে বেলিন্ডাকে এখানে ডিসক্রাইব করা হয়েছে। বেলিন্ডা ইজ আ স্টানিংলি বিউটিফুল উইমেন হিয়ার ইন দিস পার্টিকুলার টেক্সট। বেলিন্ডা ইজ বিং ডিসক্রাইব দ্যাট মেনি পিপল অ্যাকচুয়ালি ক্রেভড হার, প্রত্যেকে তাকে চায়। অ্যান্ড বেলিন্ডা ইজ কম্পেয়ার উইথ দ্য সল, উইথ দ্য সান, সূর্যের সঙ্গে বেলিন্ডাকে কম্পেয়ার করা হয়েছে, উইথ দ্য র্যাভিশিং বিউটি অফ দ্য বেলিন্ডা। বাট বেলিন্ডাস ইন্টেলিজেন্স, তার যে মাইন্ডফুলনেস, এটা একবারের জন্য ওয়েমে Alexander Pope described Koreni. For Belinda is being described as a very superficial character who is, of course, the protagonist of this particular mock heroic poem. But Belinda can describe Koreni Alexander Pope otota glorified way te. So, ibhabe textual quotation diye Belinda's character er jayga gulo sundor kore likhte hobe. Bujhte perecho? বেশ, এরপরেরটা রেপ অফ দ্য লগ এজ এ সোশ্যাল স্যাটায়ার অলরেডি বলে দিয়েছি, কোয়েশ্চেনটাও পড়ে গেছে, অলরেডি বলেও দিয়েছি যে কেমন করে সেই সময়কার 18th সেঞ্চুরি সোসাইটিকে ক্রিটিক করা হয়েছে এই গোটা পোয়েম জুড়ে। ক্রিটিক্যালি ইভ্যালুয়েট বেলিন্ডাস টয়লেট সিন, বলো কেউ একটা তোমরা একটু আমাকে বলতে সাহায্য করো দেখি। এই গোলাপ আছে, গোলাপ টয়লেট সিন একটু বলো বাবা দেখি। এই গোলাপ পড়াশোনা হচ্ছে তো? হ্যাঁ স্যার হচ্ছে মোটামুটি। আচ্ছা পড়ো, ভালো করে পড়ো, ঠিক আছে? বেশ, টয়লেট সিন বলবে? টয়লেট সিন বলবে গোলাপ? টয়লেট সিনটা ঘুম থেকে ওঠার পর পর্দাটা, পর্দাটা সরে যাবে, তারপর টয়লেটের মধ্যে যাবে, লাভ লেটার গুলো দেখার পর ওখানে সবাই টয়লেটে হেল্প করবে, নানা রকম শিল্পীরা, তারপর বেটি যে মানে যে ওর কাছে কাজ করতো আর কি, ওর গোলাপ কিছু বলছি তো, গোলাপ কিছু বলবে? A toilet scene describes the superficiality of the character of the Belinda. There, Alexander Pope describes how he is almost Belinda is preparing for a war. প্রায় যুদ্ধের মতো করে নিজেরে তৈরি হচ্ছে, and she is preparing herself for almost a war. এবং various other scientific machineries are actually helping Belinda in combing her, in plaiting the gown of Belinda. সবাই ready করে দিচ্ছে। Betty, the inferior priestess, is preparing Belinda in the toilet. সো এইভাবে টয়লেট সিনকে অল্প কথায় পাঁচ নম্বরের জন্য ডিসক্রাইব করতে হবে। এবং অ্যান্ড অফকোর্স দ্য ডিসক্রিপশন অফ বেলিন্ডাস ড্রেসিং টেবিল, হোয়ার উই ক্যান সি দ্য কম্বিনেশন অফ দ্য অফ দ্য এলিফ্যান্ট অ্যাজ ওয়েল অ্যাজ অফ দ্য টর্টয়েস, বিলেট ডু অ্যান্ড দ্য বাইবল, এগুলো সবই এই ড্রেসিং টেবিলের মধ্যে রয়েছে। দ্য ডিসক্রিপশন আমরা এই পার্টিকুলার টয়লেট সিনের মধ্যে দেখতে পাবো। So this is actually a description of the toilet of the Belinda. এইভাবে Alexander Pope বেলিন্ডাকে describe করেছে। So a title of the Rape of the Lock. What is the significance of the title of the Rape of the Lock? That rape, the word rape, is actually means a vehemently denounced activity. Rape can be described as an activity of sexual intercourse where the modesty of a woman is completely violated. Ekon criminal activity ke ei particular sense at a different sense Alexander Pope ei context e use koreche. Rape here actually means snatching away or carrying away something.
Here rape actually denotes to the rape of the lock. Lock take snatch kore je niye chole gacche Lord Peter from Belinda shei dike hint out korar chesta koreche ei particular text er context e. So here the word rape has been used in a different sense, in a different context. And of course, through the title, Alexander Pope is mocking the 18th century, is mocking the lords and the ladies of the contemporary time. বুঝতে পেরেছো? বেশ, সো দিজ আর অল ব্রড 10 মার্কস কোয়েশ্চনস, মুভিং ইন টু দ্য 5 মার্কস কোয়েশ্চনস, ফার্স্ট ইজ দ্য গেম অফ দ্য ইয়েস ইয়েস বলো poem. Because it satirizes the convention, the contemporary society. At the same time, it satirizes the conventions of the epic. দেখো, epic poemের বাংলা কথায় একটা formula রয়েছে। অনেকগুলো formula উপরে epic poem দাঁড়িয়ে রয়েছে। এক নম্বর invocation of the muses, যেখানে muse বা কবিতার অধিষ্ঠাত্রী দেবীকে invoke করা হয়। এসো, আমাকে কবিতা দাও, আমাকে inspire করো। এখানে Alexander Pope কি করছেন? Alexander Pope is invoking his own friend John Caryl, not the great muses. Here his muse is only John Caryl. Je take ki boleche boleche tumi ei kobita ta lekho in order to dissolve a feud between the two families. Ekta mock heroic poem lekha hocche kebol matro duto poribarer moddhe jhogra ba golojog thamabar jonno. Ar epic poem ki lekha hoy shei jonno lekha hoy na. Epic poem always addresses an national disaster, like a national social cultural crisis howar jonno epic poem lekha hoy. For example, Mahabharata is a story of the entire Bharata dynasty. Gota Bharatborsher kotha Mahabharater moddhe lukiye ache. For example, Iliad and the Odyssey, it talks about the entire Greek civilization. Gota Greek shobhotar kahini ebong Roman shobhotar kahini encapsulated on that particular text. কিন্তু এই পোয়েমটা কি তাই? তা তো নয়। 18 সেঞ্চুরি কাটা সুপারফিশিয়াল ডোয়ার্ফ মেন এন্ড উইমেন কে নিয়ে এই পার্টিকুলার টেক্সটটা ক্রিয়েটেড, ফলে এখানে প্রথম থেকেই ওই এপিক কনভেনশনাল ফর্মুলাগুলো কিছু মানা হচ্ছে না। এপিকে কি দেখানো হয়? অর্জুন ইজ প্রিপেয়ারিং ফর দ্য ওয়ার, ইজ প্রিপেয়ারিং ফর দ্য গ্রেট ওয়ার উইথ কর্ণ, কর্ণ ইজ অলসো প্রিপেয়ারিং উইথ আর্মার, তার বর্ণ করে রেডি হচ্ছে যুদ্ধের জন্য। এখানে কি বেলিন্ডা ইজ মিয়ারলি প্রিপেয়ারিং ফর দ্য game of the umber in the toilet. So for the bujhte pachho, constantly Alexander Pope is mocking, hashche genre ta ke niye. For example, you can clearly see that in an epic poem is divided into various cantos and books. Rape of the Lock is divided into 5 cantos. Paradise Lost 12 ta boi jure, Mahabharat pray 1 lakh shlok royeche, 14 khana boi শেষ করা যায় না সারা জীবনে পড়ে। ফলে আলেকজান্ডার পোপ কখনোই এত বড় বই লিখতে চাইছেন না, পারবেনও না, কিন্তু উনি ভাগ করেছেন কয়েকটা ক্যান্টোতে দেখাবার জন্য, যাতে এই মক হিরোইক ফিচারগুলো তার বইয়ের মধ্যে থাকে। ইন দ্য এপিক পোয়েম আমরা কি দেখতে পাই? যে দ্যাট দ্য গডস আর ইন্টারভেনিং, ইন্টারভেনশন অফ দ্য গডস। 18th সেঞ্চুরিতে ইন্টারভেনশন অফ দ্য গডস কে বলতো ডিউকস মাকিনা, DUX MACHINA, Dukes Machina, but Dukes Machina, DUX MACHINA, Dukes Machina, sorry, DUS, Deus Machina means the god of the machines. It actually means English god from the machine. It's a plot device whereby a seemingly unsolvable problem of a story is suddenly and abruptly resolved by an unexpected and unlikely occurrence. যেখানে প্লটের একটা আনসলভেবল প্রবলেম যেটা সলভ করা যাচ্ছে না, সেটা এই সিলফিক মেশিনারিদেরকে এনে সলভ করে দেওয়া গেল। গড ফ্রম দ্য মেশিন কেন? কারণ তখনকার থিয়েটারে মেশিন করে গডকে নামানো হতো।
ভগবান যখন আকাশ থেকে আসবে, ভগবান তো এমনি আসবে না, যদি ভগবানকে থিয়েটারে দেখানো হয় তাহলে তো দেখাতে হবে যে যন্ত্র করে নামছে, তো ক্রেনে করে নামানো হতো। তাই ডিউক্স এক্স মাকিনা। সো এই পার্টিকুলার টেক্সট, ওই সেলফিক মেশিনারিটা ভগবানের সাপ্লিমেন্টেশন, দে আর রিপ্লেসিং দ্য গডস, দে আর নট পাওয়ারফুল লাইক গড, পাওয়ারফুল পিপল লাইক গড, দে আর নট লাইক ব্রহ্মা আর বিষ্ণু আর মহেশ্বর, দে আর ভেরি নন পাওয়ারফুল বিইং, দে আর জাস্ট প্লেটিং দ্য গাউন্স অফ বেলিন্ডা, তারা বেলিন্ডাকে শুধুমাত্র তার গাউনকে প্লেট করছে, কম করছে হেয়ারকে, ফলে বুঝতেই পারছো এখানে একটা নন পাওয়ারফুল এন্টিটি হচ্ছে এই সেলফিক মেশিনারিজ। সো এইরকমভাবে আলেকজান্ডার পোপ ইজ ক্রিটিকিং দ্য জনরা, ইজ মকিং, সরি নট ক্রিটিকিং, মকিং দ্য জনরা অফ দ্য, রিডিকিউলিং দ্য জনরা অফ দ্য, ইজ নট অ্যাকচুয়ালি রিডিকিউলিং দ্য জনরা, বাট রিডিকিউলিং দ্য পার্সোনালিটিস হু আর পার্টিসিপেটিং ইন দিস পার্টিকুলার টেক্সট। যে সমস্ত ক্যারেক্টার এই টেক্সটে আসছে তাদেরকে নিয়ে হাস হাস করছে, বলো বুঝতে পেরেছ সুস্মিতা? বেশ, শুনতে পাচ্ছি না, আরেকবার বলো। সোশ্যাল স্যাটায়ারটা একবার বলুন। সোশ্যাল স্যাটায়ার, সোশ্যাল স্যাটায়ার বিকজ ইট ক্রিটিসাইজেস দ্য সোসাইটি, সেই সময়কার কন্টেম্পোরারি সুপারফিশিয়াল সোসাইটি, দোজ হু আর এঙ্গেজ দেমসেলভস ইন দ্য হ্যাম্পটন কোর্ট, ইন দ্য কফি হাউসেস, ইন দ্য গেম অফ দ্য অম্বার, দোজ হু আর নট প্লেইং হিড টু দ্য মডেস্টি অফ দ্য উইমেন, তারা খালি নিজেদেরকে নিয়েই ব্যস্ত, একবারের জন্য কেউ দেখতে পাচ্ছে না যে একজন উইমেনের মডেস্টি হ্যাম্পটন কোর্টের মধ্যে তার লক অফ হেয়ারটাকে কেড়ে দিচ্ছে, তাই নিয়ে কেউ কোনো কথা বলছে না, অথচ দে আর অ্যারিস্টোক্রেটিক পিপল। And it is also a critic of the society. Why? Because you can see the various points in the screen. Can you see it? Yes, you can. Because you can see that Alexander Pope is criticizing the various aspects of the society. Queen ke satirize kora hocche keno? Because Queen Annie is not presenting in the Hampton Court. She thaki na. Tar deshe, Queen Annie deshe, আইন কানুন সব বলে সে, বিকজ দ্য জাজেস আর কুইকলি ডেলিভারিং দেয়ার জাজমেন্ট, বিকজ দে আর হাংরি, তাদের খিদে পেয়েছে, কোনোভাবে জাজমেন্ট দিয়ে চলে যাচ্ছে তারা খেতে। ইট ক্রিটিসাইজ অলসো দ্য ফ্যাশনেবল লেডিজ অফ সোসাইটি, বেলিন্ডার মতো অর্জনকে ক্রিটিসাইজ করছে। ইট অলসো স্যাটিরাইজিং ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ বিটুইন বেলিন্ডা অ্যান্ড ক্ল্যারিসা, এমন বন্ধুত্ব, এমন সুপারফিশিয়াল বন্ধুত্ব যে সে বন্ধুত্ব সার্ভাইভই করছে না, ক্ল্যারিসা ইজ ব্যাকবাইটিং বেলিন্ডা। অ্যাট দ্য সেম টাইম ইট ক্রিটিসাইজেস দ্য ইয়াং গার্লস অ্যান্ড দ্য বয়েজ, যাদের কোনো না কোনো কাজ নেই এক্সেপ্ট বাই কমপ্লিটলি ইন্ডালজিং দেমসেলভস ইন দ্য হ্যাম্পটন কোর্ট, ইন দ্য গেম অফ দ্য অম্বার, অ্যান্ড ইন এঙ্গেজিং দেমসেলভস ইন কোর্টলি ম্যানার্স, এছাড়া তাদের কোনো কাজ নেই। ইট অলসো ক্রিটিসাইজেস হিউম্যান রিলেশনশিপ, মানুষের মানুষের সম্পর্ককে আলেকজান্ডার পোপ ক্রিটিসাইজ করছে বিকজ অফ দ্য নেচার অফ দ্য হাজব্যান্ডস অ্যান্ড দ্য ওয়াইফ। একটা জায়গাতে এই পার্টিকুলার টেক্সটে আলেকজান্ডার পোপ ইজ কম্পেয়ারিং দ্য ডেথ অফ দ্য হাজব্যান্ড উইথ দ্য ডেথ অফ দ্য ল্যাব ডগ, অ্যাজ ইফ হাজব্যান্ড ইজ অ্যাজ আনইম্পর্টেন্ট অ্যাজ দ্য ল্যাব ডগ। সো ইউ ক্যান ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড ইন দিস ওয়ে আলেকজান্ডার পোপ ইজ ক্রিটিসাইজিং দ্য কন্টেম্পোরারি সোসাইটি, দ্য কন্টেম্পোরারি সোশ্যাল কালচার। মাস্টার স্যার বলো। বলি স্যার, একবার বেলিন্ডার ক্যারেক্টারটা বলবেন? অবশ্যই বলবো। বেলিন্ডা স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বললেন যে ল্যাব ডগস এর সাথে যে হাজবেন্ড তুলনা করেছিল, তো এটা তো মানে ক্যান্টো ওয়ানেও আছে এক জায়গায়, যে যখন কুকুরটা আলমোড়া দিয়ে উঠছে তখন হাজবেন্ড মানে প্রেমিকরা উঠছে বেলা 12টার সময়। রাইট রাইট, ইয়ার মানে অনেক জায়গাতেই একেবারে, আমি যেটা বললাম যেটা চায়না বেজ হাজবেন্ড ল্যাব ডগ, এই তিনটাকে একটা প্যারাডাইমে এসছে, যে মানে বেলিন্ডা ওয়েন বেলিন্ডা ইজ স্ক্রিমিং ফর দ্য লস অফ দ্য হেয়ার, কতটা স্ক্রিম করতো, নিজের স্বামী মারা গেলে ওরকমই স্ক্রিম করতো, নিজের ল্যাব ডগ মারা গেলে ওরকম স্ক্রিম করতো, আর ওই একই স্ক্রিম করতো যদি চায়না ভেজ, একটা চীন দেশ থেকে আর একটা ভেজ ওয়েল ডেকোরেটেড যদি ভেঙে পড়তো। আর প্রথম ক্যান্টো থেকে এটা অনির্বাণ বলছে যে ইন দ্য ভেরি ফার্স্ট ক্যান্টো, ইন বেলিন্ডা ইজ ওয়েকিং আপ ফ্রম দ্য ড্রিম থ্রু দ্য সান,
Saul is entering dimly into Belinda's room and Belinda is waking up. So সেখানে ল্যাপটপও শেক করে ঘুম থেকে উঠে বেলিন্ডাস ল্যাপটপ ইজ শক ওই একই সময়ে বেলিন্ডা ইজ অলসো ওয়েকিং আপ এন্ড বলতে ওয়েন ল্যাপটপস এন্ড আদার্স অলসো দে আর অলসো ওয়েকিং আপ সো এন্ড হাজবেন্ড এবং ল্যাপটপকে একে অপরের সঙ্গে কম্পেয়ার করা হচ্ছে সো ইন দিস ওয়ে এদেরকে একে অপরের সঙ্গে একটা একটা পার্টিকুলার প্রিমাইসে কম্পেয়ার করা হচ্ছে পরমানন্দ আস্ক অ্যাবাউট ক্যারেক্টার অফ বিহেভিয়ার is being made and at the same time it is also hyperbole karana bariye bolche naturally exaggerate korche so it's a combination it's combinatory of mechanism oneke etake bole hocche bathos bathos mane hocche anticlimax why anticlimax because husband ekta onno hierarchical pedestal e ache sekhane lapdog one kom pedestal ache bole upor theke niche namche so climax then anticlimax hence bathos or anticlimax অনেকগুলো ফিগার অফ স্পিচ অপারেট হতে পারে অ্যানালজি কম্পারিজন হচ্ছে ব্যাথস অর অ্যান্টিক্লাইম্যাক্স এন্ড দ্য থার্ড ওয়ান ইজ হাইপারবোল অর এক্সাজারেশন আচ্ছা বেলিন্ডা ইজ ইজ দ্য প্রোটাগনিস্ট অফ দিস পার্টিকুলার টেক্সট She is the female protagonist, Jake, who is merely a device on the part of Alexander Pope. And it's Belinda, which is a very important character. Because Belinda throughout the text is not glorified by the poet. She is merely a ploy. Jartruye, Alexander Pope is expressing his own subjective views. The near view ta bolche. Onake bolti pare, Belinda কে এমন ভাবে আলেকজান্ডার পোপ দেখাচ্ছেন যেন একটা মিসোজিনিস্ট লেন্সে MISOGYNY হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য মিসোজিনি বলো স্ত্রী বিদ্বেষ অ্যাবসলিউটলি নারী বিদ্বেষ বা স্ত্রী বিদ্বেষ হেট্রেড অফ দ্য উইমেন হেট্রেড অফ দ্য উইমেন সো আমরা বলতেই পারি ইচ্ছে করে আলেকজান্ডার পোপ এখানে ক্রিটিসাইজ করছে বেলিন্ডাকে ইচ্ছে করে দেখাচ্ছে কারণ তার স্ত্রী বিদ্বেষকে অ্যাকচুয়ালাইজ করছে কিন্তু বেলিন্ডাকে কিভাবে দেখানো হয়েছে পার্টিকুলার টেক্সট বেলিন্ডা ইজ বিং পোর্ট ইজ কনস্ট্যান্টলি বিং পোর্ট্রেট অ্যাজ আ র্যাভিশিংলি বিউটিফুল ওম্যান হু ইজ বিং কম্পেয়ার উইথ দ্য সল উইথ দ্য সান বাট হু ল্যাক্স ইন্টেলিজেন্স ইন দিস পার্ট ইন দ্য কনটেক্সট অফ দ্য পার্টিকুলার টেক্সট আমি যে কথাগুলো বলছি সেগুলো একটাও মানে আমার নিজের বক্তব্য নয় যে বেলিন্ডা একজন বোকা নারী তা নয় আলেকজান্ডার পোপ ইজ রিপ্রেজেন্টিং বেলিন্ডা অ্যাজ আ ফুলিশ ওম্যান As a woman who is superficial, who is ravishingly beautiful, but who lacks depth, who lacks spiritual knowledge and spiritual power. She can be very beautiful, but her beauty is limited to her skin, is limited to her physicality. Sharirik bhabei she shudhumatro beautiful. Tar baire tar shondorjo jacche na. Ebong prothom theke amra dekhte pacchi, Belinda is receiving a lot of love letters. Belinda's toilet is extremely well decorated. Of course, he belongs to a very financially well-off, financially robust family. অর্থনৈতিকভাবে অত্যন্ত সচ্ছল ফ্যামিলিতে বেলিন্ডা বিলং করে তো বেলিন্ডা ওনস আ বোট ইন ফ্যাক্ট থ্রু দ্যাট বোট আই ডোন্ট নো হোয়েদার বেলিন্ডা ওনস ইট বেলিন্ডা ক্যান বি দেয়ার আর ফেরি সার্ভিসেস ফ্রম বেলিন্ডাস হাউস অ্যান্ড ফ্রম দ্যাট বোট বেলিন্ডা ইজ কামিং টু দ্য হ্যাম্পটন কোর্ট অ্যান্ড Belinda is a great umber player and she is attracted to coffee. Coffee bhalobashe, darun umber khele. She will win the game of the umber, of course, with Lord Peter, but we lose her hair. Ebong chul, which is merely an extension of her physicality. Amader shorirer ekta extension ota barte pare je kono shomoy abar toiri hobe. Kintu sherokom ekta jinish loss kore Belinda je bhoyongkor dukkho express kore সেটাই প্রমাণ করছে সুপারফিশিয়ালিটি
of a character. Clear, Paramanand? Yes, sir. Sir, bolchilam B-E-L-L, bell, bell mane nadi. হ্যাঁ বি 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 এলি হ্যাঁ বেল মানে নাড়ি বেল মানে নাড়ি বি ইউ বি ইউ এর অপোজিট তো বেল হ্যাঁ হ্যাঁ বেলিং ইজ বেল অফ কোর্স এন্ড বি ইউ বি এ ইউ এক্স বি ইউ হচ্ছে পুরুষ মানে অ্যারিস্টোক্রেটিক পুরুষ বি ই এ ইউ এক্স আর বি ইউ আর বি ইউক্স প্লুরাল ফর্ম অফ বি ইউক্স বি ইউক্স মানে দোজ হু আর অ্যাট্রাক্টেড মেন তাকে বলে বি ইউ বি এ ইউ আর বি এ ইউ এক্স বিখ্যাত কবিতা যদি কেউ কেউ মাস্টার ডিগ্রিতে যখন পড়তে যাবে লাবেল ড্যামস অ্যান্ড মার্সি ল্যাটিনে লেখা মানে ল্যাটিন টাইটেলটা দেয় ইটস ইন ইংলিশ লেটার টাইপের বলে দিন ওই সুস্মিতা জিজ্ঞেস করেছিল তোমার ওকে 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 সামিং আপ আ লেটার ডেডিকেটরি লেটার ভুলেই গেছি না বার করতে হবে এক সেকেন্ড না নো আই থিংক আই হ্যাভ দ্য লেটার ইয়েস আই হ্যাভ দ্য লেটার Accident. Yes. Here is the dedicatory letter of the poem. Pope addressed this letter to Mrs. Arabella Farmer. To Miss Arabella Farmer, taki address korchilo. Why? Because Arabella Farmer accuses Alexander Pope of writing this poem based on her personality. এবং এর ফলে তার ব্যক্তিত্বের খুবই ক্ষতি হয়েছে লোকজন তাকে নিয়ে হাসাহাসি করছে বাট পোপ নেগেটেড দিস থিং এন্ড সেড ইট উইল বি ইন ভেইন টু ডিনাই দ্যাট আই হ্যাভ সাম রিগার্ড ফর দিস পিস সিন্স আই ডেডিকেটেড টু ইউ এটা সত্যি খুবই বললে খারাপ হবে যে আমি যদি ডিনাই করি যে আই হ্যাভ সাম রিগার্ড ফর দিস পিস আমার এই লেটার এই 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 পোয়েমের প্রতি এক ধরনের অ্যাট্রাকশন রয়েছে সিন্স আই ডেডিকেটেড টু ইউ ইয়েট You may bear me witness, যদিও আপনি এটা ভাবতে পারেন, it was intended only to divert a few young ladies. Divert মানে কোনো কোনো young ladyকে ভুল পথ থেকে ঠিক পথে নিয়ে আসার জন্য. Diversion of the road, একটা রাস্তা আর একটা রাস্তা থেকে আরেকটা রাস্তা চলে এলে. Divert বলে. কয়েকজন young ladyকে divert করার জন্য এই poemটা লেখা হয়েছে. Who have good sense and good humor enough to laugh not only at their sex's little unguarded follies, যাদের তাদের সেক্সে তাদের নিজস্ব জেন্ডারের আনগার্ডেড ফলির প্রতি তাদের যে দোষ তার প্রতি তাদের কোনো নজর নেই অর্থাৎ তারা যে দোষী সেটা তারা দেখে না সে গুড হিউমারও নেই সেটাকে নেওয়ার মতো মানে তাদের সেই এবিলিটিও নেই যে সেটাকে ইন গুড হিউমার নেবে একটা ভালো স্পিরিটে নেবে আর তুমি তোমরা বললে স্যার আজকে ভালো পড়াতে পারছেন না হচ্ছে না আমি বললাম ফাইন না বাকি আমার ভালো স্পিরিট নেই আমার মনটা ভালো নেই পেটটা খারাপ ভালো পড়াতে পারছি না ফাইন আই এম টেকিং ইউর ক্রিটিসিজম ইন গুড স্পিরিট এরা নিতে পারে না এই সমস্ত লেডিজরা মানে বেসিক্যালি বেলিন্ডাকেই ঘুরিয়ে ঘুরিয়ে বলছে যে মানে তুমি আর কি মানে অ্যারাবেলা ফার্মারকে তোমার ক্রিটিসিজম তুমি ইন গুড স্পিরিট নিতে পারো না বাট অ্যাজ ইট ওয়াজ কমিউনিকেটেড উইথ দ্য এয়ার অফ সিক্রেট ইট সুন ফাউন্ড ইটস ওয়ে ইন টু দ্য ওয়ার্ল্ড অ্যান ইমপারফেক্ট কপি হ্যাভিং বিন অফার টু আ বুক সেলার You had the good nature of my sect consent to the publication of one more. Correct. This I was forced to before I had executed half my design for the machinery was entirely wanting to complete it. বলছে এর একটা ইমপারফেক্ট কপি যেটা দুটো ক্যান্টর তৈরি রেপ অফ দ্য ল সেটা বুক সেলারকে অলরেডি অফার করা হয়েছিল কিন্তু সেটাকে পরে এক্সটেনশন করা হয় আরো বাড়ানো হয় কারণ এই সেলফিক মেশিনারিদের ইনভেনশন এবং সেলফিক মেশিনারিদের ইন্টারভেনশন করে তাদের ক্যারেক্টারে ঢুকিয়ে সেটা আরও বেশি করে বাড়িয়ে দেওয়া হয় পোয়েমটাকে আরও বড় চেহারা দেওয়া হয় দ্য মেশিনারি ম্যাডাম ইজ এ টার্ম ইনভেন্টেড বাই দ্য ক্রিটিক্স টু সিগনিফাই দ্যাট পার্ট হুইচ দ্য ডেইটিজ এঞ্জেলস অ্যান্ড ডেমনস আর মেড টু অ্যাক্ট ইন এ পোয়েম এটা অলরেডি বলেছি যে যেখানে দানব দৈত্য এবং এঞ্জেল
এবং ভগবান ঈশ্বর তাদের ইন্টারভেনশনকে ইউজ করার জন্য মেশিনারি কথাটা ক্রিটিক যারা সমালোচক তারা ব্যবহার করে ম্যাডাম ফর দ্য এনশিয়েন্ট পোয়েটস আর ইন ওয়ান রেসপেক্ট লাইক মেনি মডার্ন লেডিজ লেট ইন অ্যাকশন বি নেভার সো ট্রিভিয়াল ইন ইটসেলফ দে অলওয়েজ মেক ইট অ্যাপিয়ার অফ দ্য আটমোস্ট ইম্পর্টেন্স বলছে যে আগেকার দিনের কবিরা অনেকটা আধুনিক মহিলাদের মতোই ম্যাডাম তারা কোনো অ্যাকশনকে ট্রিভিয়াল বলে মনে করতো না আপনি আপনি হয়তো মনে করেন ট্রিভিয়াল বলে আপনার হয়তো অ্যাকশনগুলো ট্রিভিয়াল কিন্তু তারা মনে করতো না কারণ তারা এই সমস্ত সেলফিং মেশিনারিদের ঢুকিয়ে ফেলত এবং আমিও এখানে ডুকিয়েছি দিস মেশিনস আর ডিটারমাইন্ড টু রেজ অন আ ভেরি নিউ অ্যান্ড অড ফাউন্ডেশন দ্য রোজিক্রুশিয়ান ডক্ট্রিন অফ স্পিরিটস আই অলরেডি টোল্ড ইউ দ্যাট লে কম টু দি ক্যাভালিস এই রোজিক্রুশিয়ান ডক্ট্রিন অফ স্পিরিট এটা একটা স্পেসিফিক রিলিজিয়াস ফিলোসফি সেখান থেকে আলেকজান্ডার পোপ বড় করেছে আই নো হাউ ডিসএগ্রিয়েবল ইট ইজ টু মেক ইউজ অফ দ্য হার্ড ওয়ার্কস বিফোর লেডি বাট ইট ইজ সো মাচ দ্য কনসার্ন অফ আ পোয়েট টু হ্যাভ হিজ ওয়ার্কস আন্ডারস্টুড অ্যান্ড পার্টিকুলারলি বাই ইয়োর সেক্স দ্যাট ইউ মাস্ট গিভ মি লিভ টু এক্সপ্লেন টু অর থ্রি ডিফিকাল্ট টার্মস মানে বুঝতে পারছো কি খারাপভাবে লিখছে আলেকজান্ডার পোপ বলছে আই নো হাউ ডিসএগ্রিয়েবল ইট ইজ টু মেক ইউজ অফ দ্য হার্ড ওয়ার্কস বিফোর লেডি আমি জানি শক্ত শক্ত শব্দ ব্যবহার করা মহিলাদের সামনে খারাপ কাজ কারণ মহিলারা তো শক্ত শক্ত শব্দ বুঝতে পারে না বাট ইট ইজ আমি জানি যে আপনি হয়তো বিশেষ করে আপনার সেক্সের পক্ষে কঠিন হবে কিন্তু আমি সেই জন্য কিন্তু আমি দু তিনটে টার্ম আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি বলে দিচ্ছি মেশিনারি মানে কি ফলে এটা অত্যন্ত অপমানকর চিঠি অ্যারাবেলা ফার্মারকে লিখছে আলেকজান্ডার পোপ দ্য রোজিক্রুশিয়ান্স আর দ্য পিপল আই মাস্ট ব্রিং ইউ অ্যাকোয়েন্টেড উইথ কারা রোজিক্রুশিয়ান আমি বলি The best account I know of them is a French book called jar kotha bollam Le Comte de Gabalis which both in its title and size is so like a novel title ebong size eta novel er moto besh mota moto that many of the fair sex have read it for one by mistake jara fair sex mane ekhane ladies fairer sex bolte jara lady ke bojhano hoy ar ar emni shudhu সবসময় মানে ফেয়ার কথাটা ইউজ করা হয় ফর দ্য উইমেন সো যেটা বেশ কয়েকজন ফেয়ার সেক্স হয়তো বাই মিস্টেক করে ফেলেছে সরি দাঁড়াও এক মিনিট ইয়েস অ্যান্ড দ্য রোজিক্রুশিয়ান্স হয়ে গেছে অ্যাকর্ডিং টু দিস জেন্টলম্যান এবার তারপরে এই স্পিরিটদের কথাটা পুরো এখানে বলেছে দ্য ফোর এলিমেন্টস আর ইনহ্যাবিটেড বাই দ্য স্পিরিটস which called sylphs, gnomes, nymphs and salamander, chat their own spirit hoy, the gnomes of the demons of earth, delight in mischief, tara kharap kaj kore, sylphs whose habitation is the air, are the best conditioned creatures imaginable, you are the sylph, shob theke best hoche sylphra, for they say, any mortals may enjoy the most intimate familiarities with these gentle spirits, upon a condition very easy to all true adepts, an inviolate preservation of chastity tader ei preserve chastity tader dignity preserve korte ei somosto creature der kaaje lage as to the following cantos all the passages of them are as fabulous as the vision at the beginning of the transformation and at the end ei je passage gulo canto te they are all fabulous they are all beautifully designed as the vision prash shopner motoi at the beginning or the transformation at the end sheshike transformation ta dekhte pacchi belinder je chul ta seta ki hocche akasher tara hoye jacche setao khub darun bhabe explain korar chesta korechi madam except the loss of your hair jeta tumi lose korecho tomar chul ta geche which I always mention with reverence eta ami shraddhar shonge shob shomoy boli the human persons are as fictitious as the hairy ones manush kintu এই দানবের মতো বা এই এয়ারি স্পিরিট বাতাসে যে সমস্ত স্পিরিট ঘুরে বেড়ায় তাদের মতোই ফিকটিশিয়াস তাদের মতোই চরিত্র ধরা যায় না বিশেষ করে নারী চরিত্র এখানে বলতে গেছেন আর কি আলেকজান্ডার পোপ অ্যান্ড দ্য ক্যারেক্টার অফ বেলিন্ডা অ্যাজ ইট নাও ম্যানেজড রিজেম্বলস ইউ ইন নাথিং বাট ইন বিউটি শেষের লাইনে বলছে ম্যাডাম ক্যারেক্টার অফ বেলিন্ডা আপনার সঙ্গে কোনোভাবেই এর কোনো মিল নেই নাথিং বাট ইট রিজেম্বলস ইন বিউটি সৌন্দর্যে একমাত্র বেলিন্ডার সঙ্গে আপনি আপনার মিল পাবেন ক্লিয়ার স্যার
বলো কেড়ে কেড়ে আসছে, আরেকবার বলো। বেশ, আমি একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমার লেকচারে। গেম অফ অম্বার অলরেডি বলেছি, এরিয়ালের রোল খুবই ইম্পর্টেন্ট, আবার আনইম্পর্টেন্ট কিছুই করতে পারেনি। নিজে একটা বিউটিফুল ম্যানের চরিত্রে এসে বেলিনাকে সেভ করার চেষ্টা করেছে ইন দ্য ড্রিম, বাট বুঝতে পারেনি ড্রেডেড ড্রিমটা কি, ধরতে পারেনি এরিয়াল। এবং শেষে অনেক জায়গাতে আর্মির মতো করে মেশিনারি ফিট করেও এরিয়াল কোনোভাবেই সেভ করতে পারেনি। রোল অফ দ্য ক্ল্যারিসা, ক্ল্যারিসা ইজ এ ফ্রেন্ড অফ বেলিন্ডা হু উইল বিট্রে বেলিন্ডা। আর ডেসক্রিপশন অফ দ্য কাটিং অফ দ্য বেলিন্ডাস লক, বারবারই বলছি যখন বেলিন্ডা উইল শ্রিক অ্যান্ড শ্রিল চেঁচাবে এবং বলবে যেখানে ওই ল্যাপডগের সঙ্গে তুলনা করা হবে, এবং বেলিন্ডার চুলটাকে একজন নাইটের মতো আগেকার দিনের যখন কেটে দেওয়া হবে সেই ডেসক্রিপশনটা দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন। আমি কিছু 2 নম্বরের প্রশ্ন আজকে আলোচনা করব, করে শেষ করব। বেসিক কোয়েশ্চেন আমি এটা দিয়ে দেব গ্রুপে, কীরকম কোয়েশ্চেন আসতে পারে একবার জাস্ট দেখে নাও। ফর এক্সাম্পল, জুভেনালিয়ান স্যাটায়ার্স আর অলসো কল্ড মেনিপিয়ান স্যাটায়ার, ট্রু আর ফলস? ট্রু, জুভেনালিয়ান স্যাটায়ার আর মেনিপিয়ান স্যাটায়ার কিন্তু প্রায় এক, ফলে এটা ট্রু উত্তর হবে। আচ্ছা, আলেকজান্ডার পোপস রেপ অফ দ্য লক ইজ এ মেনিপিয়ান স্যাটায়ার, ট্রু আর ফলস? ট্রু। The Rape of the Lock was first published anonymously in Lintott's Miscellaneous Poems. In question korte pare, where Rape of the Lock was first published anonymously? Bolte hobe ki Lintott's Miscellaneous Poems. In the year 1711 or 1712, dutoi hoy. How many versions of The Rape of the Lock was published? 3. Tinte Rape of the Lock er version hoyeche. What was the addition in the final version of The Rape of the Lock? Clarissa's speech on the good humor. Who was Pope's muse in The Rape of the Lock? Ekhane shobai bhul kore. Who was Alexander Pope's muse in The Rape of the Lock? John Caryl. Shobai leke Arabella Farmer. No. John Caryl is the muse and whom Alexander Pope dedicated the poem, Arabella Farmer. ডেডিকেট করেছে অ্যারাবেলা ফার্মরকে, ডেডিকেটরি লেটার লিখেছে অ্যারাবেলা ফার্মরকে, তাহলে কি করেছে? জন ক্যারিলকে, জন ক্যারিলকে মিউজ করেছে, কবিতার অধিষ্ঠাত্রী দেবী হিসেবে তাকে পুজো করেছে, ডেডিকেট করে। বেশ, হু ওয়াজ টু গার্ড শক, শককে কে গার্ড করেছিল? এরিয়াল হিমসেলফ। হু ওয়াজ এরিয়াল? এরিয়াল ওয়াজ দ্য চিফ অফ দ্য সিল্ক। Who was the guardian spirit of the Belinda? Sylphic machinery. Who was the Shock? Shock was Belinda's lap dog. How many sylphs were engaged to guard Belinda's body and petticoat? 50. Ponchash jonke Belinda's body ebong petticoat ke rokkha korte rakha hoychilo. Who was engaged to guard Belinda's locks? Crispisa. Mone rakhbe bolechi already. Belinda's lock ke guard korar jonno Crispisa ke rakha hoychilo. What was the usual time for the fashionable youths to get up from the bed? Noon time. Dupur bela ghum theke uttho. Who were the protagonists of this poem? You know it very well. Lord Peter and Belinda. With which Belinda's eyes were compared more than once in the poem? Kar shonge Belinda's poem chokta compare kora hoyeche? With the Sol, the sun god. Belinda's lapdog was Shock. Who was to guard Belinda's earring? Kake? Brilliantly. Brilliant was to he. Brilliantly. Who was to guard Belinda's wristwatch? Kake? Momentila. To guard Belinda's wristwatch. So what is Biledu? Biledu is a love letter from the lady love. So it's a love letter. Who had the Lord Peter's earlier tokens of love?
বলছে হাফ আ পেয়ার অফ গ্লাভস, এটা তোমাদের ক্যান্টো টু তে আছে, ওই জন্য অতটা ইম্পর্টেন্ট নয়, আমি বাদ দিলাম। সো হোয়াট কার্ড গেম ডিড দে প্লে? অম্বার। হু কার্ড দ্য লক অফ বেরিন্ডা? ভেরি ইজি, ব্যারন। হু ওয়াজ বেরিন্ডাস মেড? বেটি। হু ইজ মেনশনড অ্যাজ দ্য ইনফিরিয়ার প্রিস্টেস ইন দিস পার্টিকুলার পোয়েম? বেটি। হোয়াট হ্যাড হ্যাপেন টু বেরিন্ডাস লক আনটাইমলি? বেরিন্ডাস লক টার্ন ইন টু আ কনস্টেলেশন। এটা তোমাদের টেক্সটে না থাকলেও ওটা মাথায় দেখো, যদি কোয়েশ্চেন পরে লিখবে, বেরিন্ডাস লক টার্ন ইন টু কনস্টেলেশন, মানে নক্ষত্র পুঞ্জিতে পরিণত হয়েছিল, ইন টু আ ক্লাস্টার অফ স্টার্স। সো হু হোয়াট অ্যাকর্ডিং টু দ্য মিথ বিকামস আ সিলফ আফটার ডেথ? কারা মৃত্যুর পরে সিলফ হয়? গুড লেডি লাইক বেলিন্ডা, বেলিন্ডার মতো গুড লেডিরাই সিলফিক মেশিনারিতে পরিণত হয়। So these are all short questions important for your examinations. So today I've discussed the questions and wrap up the entire text. Shesh motamoti. Kono proshno thakle bolo, na hole jeta bolar kotha seta hocche translation studies ekটু ভালো করে তোমরা study material টা পুরোটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো, study material টা ভালো করে prepare করো, আর আমি শুরু করব দুদিনের মধ্যেই মোটামুটি। কালকে নিতে পারবো না, কালকে তো ওদের ক্লাস নেবো সেমিস্টার ফাইভ, তারপরেই তোমাদের ক্লাস নেবো, আমার হয়তো পরীক্ষা থাকবে তার পরের দিন, তারপরের দিন নেবো, দুদিন সময় দাও, তারপরে ট্রান্সলেশন স্টাডিজ শুরু করবো। ইন দ্য মিন টাইম তোমরা ট্রান্সলেশন স্টাডিজ করো, আর রেপ অফ দ্য লকটা একটু ভালো করে নিজের মধ্যে মনের মধ্যে আনো, যে নিজের মধ্যে এটাকে আত্মীকরণ করার চেষ্টা করো, ট্রাই টু ডাইজেস্ট ইট ভেরি ওয়েল। বলো এনি কোয়েশ্চেন্স? হ্যাঁ বলো। বলছি কোন কোয়েশ্চেন এর অ্যানসার যদি লর্ড পিটার এর জায়গায় ব্যারন লেখা হয় সে ক্ষেত্রে ভুল হবে? না ভুল হবে না, ভুল হবে। আচ্ছা বেশ, তাহলে আই এম টুডে সাইনিং অফ, আই হ্যাভ ফিনিশড অফ দ্য টেক্সট। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ফর ইওর পেশেন্ট হিয়ারিং এন্ড অ্যাটেনটিভ অ্যাটেনশন। সি ইউ ইন দ্য, বলো স্যার, বলো। বলছি যে এই এই টেক্সটের মধ্যে কোনোভাবে অ্যারাবেলা ফার্মারকে আনা যাবে না তো? অ্যারাবেলা ফার্মারকে তুমি নামটা বলতে পারো, বলতে পারো যে আলেকজান্ডার খুব ডেডিকেটেড দিস পার্টিকুলার পোয়েম টু অ্যারাবেলা ফার্মার, এন্ড বেলিন্ডা ইজ জেনারেলি থট অফ অ্যাজ অ্যারাবেলা ফার্মার, কিন্তু তার বেশি কিছু বলা যাবে না, বেলিন্ডা বলেই মেনশন করতে হবে পুরো আনসার। ঠিক আছে বেশ, তাহলে টুডে আই এম সাইনিং অফ, আমি এটা আপলোড করে দেবো অন দ্য ইউটিউব। থ্যাংক ইউ স্যার, বলছি বললাম, থ্যাংক ইউ। So see you on the next class with translation studies. Amra duto text shesh kore fellam, ekta hocche TTN team it rape of the law, translation studies er ekta paper shesh hoye gelo, hoye gelo shesh, chinta nei, thik ache, see you, bye.